नमस्कार, आमी कौशिक राय। एस्ट्रो एडुकेशन यूट्यूब चैने सकल प्रिय दर्शक बंधु के आंतरिक अभिनंदन, शुभेच्छा और अनेक अनेक भालोबासा जानाई। 2023 दुनिया कापाबे एकटी ग्रहेर महापुरुष राज्योग जे कटी राशिर विशेष भावे शुभ फल पेते चले से कटी राशिर विषय किन्तु आलोचना करब। तबे एकटी कथा आमी प्रत्येक के बोलबो, जदि ये भिडियोटा आपनारा सम्पूर्ण रूपे जदि ना शुनें ताले किन्तु 2023 अनेक गुरुत्वपूर्ण तथ्य किन्तु मिस करते पारें। एखाने आमी 12 राशिर क्षेत्रे किन्तु विस्तारित तो आलोचना किन्तु करते चलेछि। अर्थात आपनार क्षेत्रे ए बछर अर्थात 2023 शुक्र ग्रहेर मालव्य नामक महापुरुष राज्योग 12 राशिर क्षेत्रे कोन कोन मासे ए 12 राशि शुभ फल पेते चलेछे, निर्णायक रेजाल्ट पेते चलेछे, कल्पनार बाइरे रेजाल्ट पेते चलेछे, सेई राशिर विषये आमी विस्तारित आलोचना करते चलेछि। ताई आमी बारबार बोलछि, भिडियोटी आपनारा शुनुन, भिडियोटी आपनारा बुझुन। एखाने किन्तु आमी 12 राशिर क्षेत्रे किन्तु बोलबो एबं डेट अनुयायी किन्तु आमी जानाबो बछरेर कोन कोन मास श्रेष्ठ मास होते चलेछे, कोन कोन राशिर क्षेत्रे, ताओ आमी विस्तारित आलोचना करते चलेछि। प्रत्येके भिडियोटी प्रचुर परिमाणे शेयर करुन, चैनलटीके सबस्क्राइब करुन, लाइक करुन, कमेंट करुन। देखो जरा आमार साथे पार्सोनलि भिजिट करते चाइछेन, अनलाइन जरा बुकिंग करछेन, तादेरके एकटी कथा बोली, जरा पेमेंट करबें जखन कौशिक राय देखबें समस्त डिटेल्स तबेई किन्तु पेमेंट करबें। एई क्षेत्रे अनेकेर समस्या हये जाच्छे जे स्यार आपनार अकाउंट नम्बरेर जायगाय अन्य जायगाते आमरा मेसेज करे फेलेछिलाम। अर्थात केउ केउ बोलछे जे स्यार आपनार दुटो चैनल आछे कि, आमि बारबार बोलछि ना, आमार एकटी मात्र चैनल, सेटी होच्छे एस्ट्रो एडुकेशन। कौशिक रायेर प्रेडिक्शन माटीते पड़े ना, बार बार ए कथाटा आमि बोली एबं जेटा बोली चैलेंजेर साथे एबं दायित्वेर साथे। एबं जारा सालेंडार हय तादेरके किन्तु आमि हाथ धरि, प्रत्येके किन्तु आमि हाथ धरि ना, रेमेडि प्रत्येके करि ना। अनेकेई रिक्वेस्ट करे जे स्यार रेमेडिटा एकटु करे देन ना, नेभार, प्रत्येकेर क्षेत्रे रेमेडि आमि किन्तु करि ना। केन करि ना सेटा जारा देखाच्छे ताराई किन्तु जाने। सरेंडार मनोभाव जादेर क्षेत्रे आछे, अर्थात एकजन एस्ट्रोलजारेर काछे गिये तार काछे समस्त किछु समर्पित करे दिते हबे, स्यार आमाके बाँचान, एकटा कथा आमि आपनार काछे शरणागत, आपनि आमाके बाँचान। आपनि किभाबे करबेन ना करबेन सेटा आपनार उपर समस्त दायित्व। आपनार आमार जन्मकुण्डली कि विचार करे कि प्रतिकार करते हबे स्यार आपनार साथे आमि आपनार काछे टोटाल आमि समर्पण करछि, आमाके एई जायगा थेके उद्धार करुन। जरा ऋणे पड़े गेछेन, प्रचुर ऋण, एकटा ऋणेर उपर एकटा ऋण, जरा विशेष करे विवाहेर जायगा समस्या होच्छे, विवाह होच्छे ना, बयस हये गेछे, एकेर पर एक पात्र देखछे बा पात्री देखछे, विवाह होच्छे ना। जार क्षेत्रे चाकरी होच्छे ना, सन्तानेर जायगा समस्या रयेछे, ब्यबसार जायगा समस्या रयेछे, मामला मकदमाते जड़िये आछेन, केस मामला मकदमाते सम्पत्तिगत ब्यापार निये, सेई जायगाटाते अवश्य आपनारा किन्तु जोगाजोग करुन। एबं जाबतीय परामर्श अवश्य आपनारा जारा निते चाइछेन आमार साथे, स्क्रिने देवा ह्वाट्सअप बुकिं नम्बरे आपनारा मेसेज करुन। सम्पूर्ण अनलाइन सार्विस, फोन करार थेके जत आपनारा ह्वाट्सअपे मेसेज करबेन ततदिक चट जल्दी रिप्लाइटा आपनारा किन्तु पाबेन। एबार আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। শুক্র গ্রহের মালব্য নামক মহাপুরুষ রাজ্য, পঞ্চ মহাপুরুষ রাজ্যের মধ্যে মালব্য নামক মহাপুরুষ রাজ্য, জানেন আপনারা পঞ্চ মহাপুরুষ রাজ্য,
একটি হংস নামক মহাপুরুষরাজ যোগ, মালব্য নামক মহাপুরুষরাজ যোগ, শশ নামক মহাপুরুষরাজ যোগ, এই যে পঞ্চ মহাপুরুষ রাজযোগের মধ্যে এই মালব্য নামক মহাপুরুষ রাজযোগ 12টি রাশির উপর কিন্তু শুভ ফল দিতে চলেছে। ডেটটা একটু নোট করে নিন, 29 নভেম্বর 2023 টু 25 ডিসেম্বর 2023। 29 নভেম্বর 2023 টু 25 ডিসেম্বর 2023, মানে এই ডিসেম্বর চলছে, 2022 ডিসেম্বর, 2023 ডিসেম্বর আমি টোটালটা আপনাদেরকে জানাচ্ছি। 29 নভেম্বর 2023 টু আপনার 25 ডিসেম্বর 2023। শুক্র অবস্থান করছে আপনার তুলা রাশিতে, মালব্য নামক মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে। কোন কোন রাশির ক্ষেত্রে? নাম্বার ওয়ান যে রাশি, ডায়েতে নোট করে নিন, মকর রাশি। শুক্র আমাদের কি দেয়? গ্ল্যামার। শুক্র আমাদের ভোগ, ছা চকচকে, ঠান্ডা গ্লাসে জল থেকে, এসি থেকে, আপনার চাল চিনি দই সমস্ত কিছু কিন্তু শুক্র। গ্ল্যামার দুনিয়া, ফ্যাশন ডিজাইনিং, আপনার অ্যাক্টিং, যারা ভালো আর্ট করতে পারে, আঁকতে পারে, সমস্তটাই, হসপিটাল ম্যানেজমেন্ট সমস্তটা কিন্তু শুক্রে কিন্তু আন্ডারে। অভিনয়, শিল্পকলা, গান, আবৃত্তি, সৌন্দর্য, প্রেম, এই যাবতীয় সমস্ত কিছু শুক্রের কাছে। শুক্রের কাছে আছে সুখ, শুক্রের দৈত্যগুরু শুক্রের কাছে আছে ভোগ। তো যে রাশিগুলো আমি কথা বলবো ডায়েরিতে নোট করে নিন, ডেটটা আমি আর জানাচ্ছি। প্রথম 29 নভেম্বর 2023 টু 25 ডিসেম্বর 2023। প্রথম রাশি মকর রাশি, আপনাদের কর্ম হবে এই মহাপুরুষ রাজযোগ এবং কেন্দ্র ত্রিকোণ রাজযোগ আপনাদের সৃষ্টি করছে। আকর্ষিক অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে উন্নতি, কেরিয়ারের ক্ষেত্রে সফলতা এবং ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি আপনাদের হতে চলেছে। ডুবে গেছে, আটকে গেছে এমন টাকা আপনারা কিন্তু ফুলফিলমেন্ট আপনাদের কিন্তু হতে চলেছে, এবং এই সময়ের মধ্যে বেশ কিছু দিক থেকে সুযোগগুলো কিন্তু আপনাদের আসতে চলেছে। দ্বিতীয় যে রাশির কথা আমি বলবো, সে রাশির নাম মেষ রাশি। মেষ রাশি সপ্তমভাবে কেন্দ্রে এই মালব্য নামক মহাপুরুষ রাজযোগ, ধনাধিপতি এবং সপ্তমপতি সপ্তমভাবে, অর্থাৎ ব্যবসার দ্বারা অর্থ আপনাদের হবে, দাম্পত্য সুখের জায়গা, ডেলি ইনকাম, গ্ল্যামার দুনিয়ার সঙ্গে যারা যুক্ত আছে, মিডিয়া রিলেটেড জায়গাতে যারা কাজকর্ম করছে, অনলাইন কাজের সঙ্গে যারা যুক্ত আছে, আপনি হসপিটাল ম্যানেজমেন্টের সঙ্গে যারা যুক্ত আছে, তারা কিন্তু দুর্দান্ত রেজাল্ট কিন্তু পেতে চলেছেন। তিন নম্বর যে রাশির আমি কথা বলবো, সে রাশির নাম কর্কট রাশি। কর্কট রাশির আপনাদের কেন্দ্রে অবস্থান করছে এবং একাদশপতিও, অর্থাৎ যে কোনো কাজে সফলতা দীর্ঘদিন আটকে আছে, এই 29 নভেম্বর 2023 টু 25 ডিসেম্বর 2023 সফলতা সাকসেস আপনাদের দেখা যাচ্ছে, এবং আপনাদের এই সময়ের মধ্যে অর্থনৈতিক স্থিতি আপনাদের মজবুত হবে। বাড়ি, গাড়ি, প্রপার্টি, যারা কনস্ট্রাকশনের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে লাভ এই সময় দিবে, এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনারা কিন্তু উন্নতি কিন্তু পেতে চলেছেন কর্কট রাশি। এবং আপনাদের মাতা সুখ, বন্ধুবান্ধব থেকে সহযোগিতা এবং দাম্পত্য সুখের জায়গায় কিন্তু দেখা যাচ্ছে। এরপর যে রাশির কথা আমি বলবো, সে রাশির নাম তুলা রাশি। রাশিতেই অবস্থান করছে, দেখুন আপনাদের ভোগ বিলাস, আপনাদের উচ্চ আকাঙ্ক্ষা, দাম্পত্য সুখ, দৈনন্দিন রোজকার, গ্ল্যামার দুনিয়া, অ্যাক্টিং মডেলিং, যারা হসপিটাল ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত আছেন, ট্রাভেল ট্যুরিজমের সঙ্গে যুক্ত আছেন, এই জায়গা থেকে আপনারা লাভ পাবেন। এবং আপনারা অভিনয় জগৎ, শিল্পকলা, ফ্যাশন ডিজাইনের সঙ্গে যুক্ত আছেন, এই সকল জায়গা থেকে কিন্তু আপনারা লাভ পেতে চলেছেন। অর্থাৎ তুলা রাশি, মকর রাশি, মেষ রাশি, আপনার তুলা রাশি এবং কর্কট রাশি, চারটি রাশি। এরপরের যে ডেটটি আপনারা নোট করুন, এরপরের যে ডেটটি আপনাদেরকে বলছি, 15 ফেব্রুয়ারি 2023 টু 12 মার্চ 2023। 15 ফেব্রুয়ারি 2023 টু 12 মার্চ 2023 আপনার তুঙ্গ গৃহে শুক্র অবস্থান করে মীন রাশিতে অবস্থান করছে, মালব্য নামক মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে। দেখুন নাম্বার ওয়ান যে রাশির আমি কথা বলবো, সে রাশির নাম ধনুরাশি। ধনুরাশির ডবল মহাপুরুষ রাজযোগ, হংস নামক মহাপুরুষ রাজযোগ এবং মালব্য নামক মহাপুরুষ রাজযোগ আপনাদের বিশেষ করে সফলতার জায়গায় দেখা যাচ্ছে। আপনাদের প্রপার্টি থেকে লাভ দিবে, সুখ সাধন আপনাদের বৃদ্ধি করবে,
কেরিয়ারের ক্ষেত্রে আপনারা সফলতা পাবেন, ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট কিন্তু আপনারা পেতে চলেছেন। লিখে রাখুন আপনি ধনুরাশির মানুষ এবং সম্পত্তিগত দিক থেকে লাভ পেতে চলেছেন। ডেটটা মেনটেন করে নিন আপনারা, 12 মার্চ 2023 টু 12 মার্চ 2023। এরপর যে রাশির আমি কথা বলবো সেই রাশির নাম মীন রাশি। মীন রাশির ক্ষেত্রেও ডবল মহাপুরুষ রাজযোগ, মালবনাম মহাপুরুষ রাজযোগ, হংসনাম মহাপুরুষ রাজযোগ। বিশেষ করে আপনাদের গ্ল্যামার দুনিয়া, ফিল্ম দুনিয়ার সঙ্গে যারা যুক্ত আছেন, অ্যাক্টিং মডেলিং, যারা আর্টিস্টিক, যারা ফ্যাশন ডিজাইনের সঙ্গে যুক্ত আছেন, বিউটি পার্লারের সঙ্গে যুক্ত আছেন, কসমেটিক বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, দৈনন্দিন রোজগার আপনাদের বৃদ্ধি করবে এবং ব্যবসার ক্ষেত্রে কিন্তু আপনাদের শুভ ফল কিন্তু দিতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন আপনি যদি হন মীন রাশির মানুষ আপনার ক্ষেত্রে। এরপর যে রাশির আমি কথা বলবো সে রাশির নাম মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে আপনাদের ডবল মহাপুরুষ রাজযোগ, হংসনাম মহাপুরুষ রাজযোগ এবং মালব্যনাম মহাপুরুষ রাজযোগ। আপনাদের বিশেষ করে কর্মক্ষেত্রে উন্নতি আপনাদের হবে, প্রেমের ক্ষেত্রে আপনারা নিশ্চিত রূপে সফলতা পাবেন, আকস্মিক অর্থপ্রাপ্তি, শেয়ার বাজার, স্টক মার্কেট ট্রেন্ডিং থেকে আপনারা লাভ পাবেন এবং গোল্ড চাঁদি থেকেও আপনারা কিন্তু এই সময় লাভ পাবেন এবং কর্মক্ষেত্রে একাধিক পরিবর্তনের একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এরপর যে রাশির আমি কথা বলবো সে রাশির নাম আপনার কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে দেখুন আপনাদের ধনাধিপতি এবং ভাগ্যাধিপতি আপনাদের কেন্দ্রে অবস্থান করছে, আপনাদের পঞ্চম মহাপুরুষ রাজযোগের মধ্যে হংসনামক মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে এবং শ্বশনাম মার্জনা করবেন আপনাদের ক্ষেত্রে মালব্যনাম মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে। দুটি রাজযোগ আপনাদের বিশেষ করে ভাগ্যের দ্বারা অর্থ আপনাদের আসবে, দৈনন্দিন রোজগার আপনাদের বৃদ্ধি করবে এবং আপনাদের অর্থনৈতিক স্থিতি এবং দাম্পত্য সুখ, শুভ বিবাহ, কেরিয়ারের ক্ষেত্রে আপনারা ডেভেলপমেন্ট পেতে চলেছেন। ভাগ্যের দ্বারা আপনারা কিন্তু অর্থ কিন্তু এই সময় পেতে চলেছেন। লিখে রাখুন এই চারটি রাশি। আবার আরেকটি ডেট নোট করুন আপনাদের, যে ডেটটি আমি বলছি আপনাদের ক্ষেত্রে আরেকটি যে ডেট সেটি হচ্ছে 6 এপ্রিল 2023 টু আপনার 2 মে 2023। 6 এপ্রিল থেকে 2 মে 2023 বৃষ রাশিতে অবস্থান করছে শুক্র, মালব্যনাম মহাপুরুষ রাজ্য আপনাদের ক্ষেত্রে কিন্তু সৃষ্টি কিন্তু করছে। যার ফলে যে চারটি রাশির আমি বারবার বললাম যে যারা ভিডিওটি শুনবেন না কেনা অনেক কিছু মিস করে যাবেন, কারণ এখানে আমি 12টি রাশির বিষয়ে কিন্তু আমি আলোচনা কিন্তু করছি। প্রথম যে রাশি বৃষ রাশি, বৃষ রাশি রাশিতে অবস্থান করছে আপনাদের মান সম্মান, খ্যাতি, যশ এবং অর্থনৈতিক সফলতা আপনাদের এই সময় আসবে। আপনাদের শেয়ার বাজার, স্টক মার্কেট ফাটকা থেকে আপনারা এই সময় লাভবান হবেন এবং অর্থনৈতিক স্থিতি আপনাদের এই সময় কিন্তু মজবুত হতে চলেছে। দ্বিতীয় যে রাশির আমি কথা বলবো বিশেষভাবে লাভ পেতে চলেছে সেটি হচ্ছে আপনাদের ক্ষেত্রে কুম্ভ রাশি। কুম্ভ রাশির কেন্দ্রে অবস্থান করছে, আপনাদের সুখ সাধন বৃদ্ধি করবে, প্রপার্টি থেকে আপনারা এই সময় কিন্তু কুম্ভ রাশি লাভ পেতে চলেছে। অর্থাৎ কুম্ভ রাশি ক্ষেত্রে পঞ্চম মহাপুরুষ রাজযোগের মধ্যে আপনাদের মালব্যনাম মহাপুরুষ রাজযোগ, আপনাদের যেহেতু ভাগ্যাধিপতি কেন্দ্র ত্রিকোণ রাজ্যকে আপনাদের সৃষ্টি করছে, ভাগ্যের পূর্ণমাত্রায় সাপোর্ট, বিদেশ থেকে লাভ আপনারা এই সময় পেতে চলেছেন এবং আপনাদের এ সময়ের মধ্যে বেশ কিছু সম্পত্তি ক্রয় এবং পারিবারিক সুখ এবং মানসিক জায়গা যথেষ্ট শান্তি হতে চলেছে। এবং আপনারা যারা গ্ল্যামার ফিল্ডের সঙ্গে যুক্ত আছেন, অভিনয় জগতের সঙ্গে যুক্ত আছেন, শিল্পকলার সঙ্গে যুক্ত আছেন, এখান থেকে কিন্তু আপনারা লাভ কিন্তু পেতে চলেছেন এবং কিছু কিছু ক্ষেত্রে ডুবে গেছে, আটকে গেছে এমন টাকা আপনারা কিন্তু ফুলফিলমেন্ট আপনারা কিন্তু পেতে চলেছেন। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন যে রাশির আমি কথা বললাম। এরপর যে রাশির আমি কথা বলবো সেই রাশির নাম আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির কেন্দ্রে অবস্থান করছে আপনাদের সপ্তমপতি, সপ্তমভাবে অবস্থান করছে, আপনাদের দৈনন্দিন ইনকাম আপনাদের বৃদ্ধি করবে, ডেলি ইনকাম বৃদ্ধি করবে। যারা পার্টনারশিপ বিজনেস করছে সেখান থেকে ভালো, যারা হসপিটাল ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত আছে, ফ্যাশন ডিজাইনের সঙ্গে যুক্ত আছেন, আপনি কসমেটিক বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, বিউটি পার্লারের সঙ্গে যুক্ত আছেন, বিদেশের সাথে যুক্ত আছেন বৃশ্চিক রাশি, আপনি অভিনয় জগতের সঙ্গে যুক্ত আছেন, রাজনীতির সাথে যুক্ত আছেন, এই জায়গা থেকে কিন্তু আপনারা যথেষ্ট লাভ কিন্তু পাবেন এবং আপনারা প্রপার্টি লেনদেনের সঙ্গে যুক্ত আছেন বৃশ্চিক রাশি। লিখে রাখুন দুর্দান্ত লাভ কিন্তু পেতে চলেছেন। সর্বশেষ এবং অন্তিম যে রাশির কথা বলবো সেই রাশির নাম লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। যত সিংহ রাশির মানুষ আছেন আপনাদের ক্ষেত্রে যে ডেটটি বললাম 12 মার্চ মার্জনা করবেন, 6 এপ্রিল টু
আপনার দোসরা মেয়ে আপনাদের ক্ষেত্রে কিন্তু নির্ণায়ক রেজাল্ট কিন্তু পেতে চলেছেন, কল্পনার বাইরে আপনারা রেজাল্ট পেতে চলেছে, কেন্দ্রে অবস্থান করছে, অর্থাৎ কর্মাধিপতি কর্মভাবে কর্মক্ষেত্রে আপনারা নিশ্চিত রূপে সফলতা, যারা কর্মক্ষেত্রে পরিবর্তন করবেন ভাবছিলেন এবং বিশেষ করে আপনাদের অর্থনৈতিক স্থিতির জায়গা মজবুতের জায়গা নিয়ে যাদের সমস্যা ছিল এখান থেকে আপনারা লাভ পাবেন এবং কমিউনিকেশান যোগাযোগগুলো আসবে, মিডিয়া রিলেটেড জায়গাতে যারা কাজকর্ম করছেন, অনলাইন কাজের সঙ্গে যুক্ত আছেন, যারা হসপিটাল ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত আছেন, সেখান থেকে আপনারা কিন্তু লাভ কিন্তু পেতে চলেছেন এবং যোগাযোগ আপনাদের বৃদ্ধি করবে এবং সফলতার জায়গা আপনাদের নির্দেশ কিন্তু করতে চলেছে। আপনি সিংহ রাশির মানুষ, এই সময়ের মধ্যে আপনাদের দৈনন্দিন রোজগারের জায়গা কিন্তু আপনাদের বৃদ্ধি কিন্তু পেতে চলেছে এবং মান সম্মান খ্যাতি যশ পদ প্রতিষ্ঠা এই সময় কিন্তু হতে কিন্তু চলেছে। আমি বারবার বলছি, এখানে বারবার আমি একটি কথা আপনাদের সামনে করজোড়ে অনুরোধ করছি, আপনারা ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন। 2023 স্পেশাল এই ভিডিও, যারা সম্পূর্ণ ভিডিও শুনবেন না, অনেক কিছু বারবার বলছি, অনেক কিছু হয়তো আপনারা মিস করে যেতে পারেন। এই পঞ্চ মহাপুরুষ রাজযোগের মধ্যে মালব্য মহাপুরুষ রাজযোগ যে তারিখগুলো বললাম, ভাগ্য চমকি দিতে চলেছে, কল্পনার বাইরে রেজাল্ট পেতে চলেছে। আপনি এই 12টি রাশির মধ্যে কিন্তু আপনারা কিন্তু ঠিক মাসভিত্তিক আপনারা কিন্তু শুভ ফল কিন্তু আপনারা কিন্তু পেতে চলেছেন। তবে একটি কথা আপনারা বলবো, যদি আপনার জন্মছকে বড় কোনো দোষ না থাকে, অবশ্যই 2023 আপনাদের গোল্ডেন ইয়ার হতে চলেছে। নমস্কার, ধন্যবাদ।